তো গাইস যারা কিন্তু গরিব আলট্রা প্রো ম্যাক্স তারা কিন্তু আমরা অনেকেই মোটো ব্লগ করতে পারি না, কারণ আমাদের অ্যাকশন ক্যামেরা গোপ্রো থাকে না ওর জন্য। কিন্তু ফোনে কি করে মোটো ব্লগ করবো তার একটা ইনফরমেটিভ ভিডিও নিয়ে চলে আসলাম, সবাই সঙ্গে থাকো। এই ভিডিওটাতে আমি দেখাবো মাত্র 425 টাকার মধ্যে কি করে পুরো সেট আপটা তোমরা করে নেবে। তো সবার প্রথমে ফ্লিপকার্ট থেকে আমরা এটা অর্ডার দিয়ে দিয়েছিলাম, যেটা ছিল 425 টাকা। এর মধ্যে তুমি পেয়ে যাবে একটা হেলমেট মাউন্ট, তার সাথে একটা এরকম মাইক। এই প্রোডাক্টের লিঙ্ক আমি আমার ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, তোমরা এখান থেকে চাইলে অর্ডার করে নিতে পারো। তো দেখতেই পাচ্ছ এই যে আমার কম দামি হেলমেটটা রাখলাম। তো এরপরে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছ, এই প্রোডাক্টটা নিচ থেকে কিন্তু ঢোকাতে হবে, নিচ থেকে ঢুকে এটা ক্লিপ সিস্টেমের মধ্যে আটকে দিলে ব্যাস টাইট হয়ে গেলে এটা কিন্তু আর খুলবে না। তো হেলমেটে তোমরা সেটা ঠিক মতন লাগিয়ে নেবে। তো লাগিয়ে নেওয়ার পরে দেখছি দুটো ক্লিপ মতন এটা কিন্তু এখানে লাগিয়ে দিতে হবে। তারপরে একটা নাট মতন আছে, এই নাটটা কিন্তু ওপাশ থেকে লাগালে হবে না, এপাশ থেকে লাগাতে হবে, নাহলে কিন্তু টাইট হবে না। এপাশ থেকে লাগানোর পর যে ফোন হোল্ডারটা আছে, এবার ফোন হোল্ডারটা লাগানো হবে। ফোন হোল্ডারের পিছন দিকে দেখো একটা নাট সিস্টেম আছে, এই নাটটা কিন্তু এই নাটে এরকমভাবে টাইট দিয়ে দিতে হবে। টাইট দেওয়ার পরে ব্যাস